বর্ষার গরমের মাঝামাঝি সিজন চেঞ্জের সময়টাতে বাচ্চাদের হালকা জ্বর, বিশেষ করে সর্দি কাশি একটা কমন প্রবলেম। নমস্কার বন্ধুরা, লেটস এনজয় লাইফে তোমাদের সবাইকে স্বাগত। বর্ষা চলে এসেছে, কিন্তু ভ্যাপসা গরমটাও যায়নি। মাঝে মাঝে ঠান্ডা, যেদিন বৃষ্টি পড়ছে সেদিন ঠান্ডা লাগছে, মাঝে মাঝে ঠান্ডা, মাঝে মাঝে গরম। আর এই সিজন চেঞ্জের এই ঠান্ডা গরমের সময়টাতে কিন্তু সব থেকে বেশি অ্যাফেক্টেড হচ্ছে বাচ্চারা। নাক দিয়ে জল পড়া, কাশি, হালকা ভাইরাল ফিভার আছে, সঙ্গে বাচ্চাদেরকে নিয়ে মা বাবাদের নাজেহাল অবস্থা, বারবার করে ডাক্তারের চেম্বারে ছোটাছুটি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু হোম রেমেডি, যেগুলো আমার বাচ্চার ক্ষেত্রে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করে আমি ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি ওর এই সিজন চেঞ্জের সময়ের এই সর্দি, কাশি, জ্বর এইগুলোর ক্ষেত্রে। হোম রেমেডিগুলো শেয়ার করার আগে কয়েকটা কথা বলে দিই। প্রথমত, হোম রেমেডিগুলো কিন্তু সিজন চেঞ্জের গোড়া থেকেই অ্যাপ্লাই করার চেষ্টা করবে, কারণ সর্দি, জ্বর, কাশি ভালো করে লেগে গেল, তারপরে হোম রেমেডিগুলো অ্যাপ্লাই করলে কিন্তু সেটা কোনো কাজ করবে না। সেক্ষেত্রে সিজন চেঞ্জের একদম শুরু থেকে করলে এগুলো কিন্তু এই সর্দি, জ্বর, কাশিকে প্রিভেন্ট করবে। ফলে হলেও খুব একটা সিভিয়ার হবে না, বা হয়তো খুব অল্প হবে। আর দ্বিতীয়ত, যদি এক্সেস সর্দি, জ্বর, কাশি হয় তবে অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবে। তখন কিন্তু হোম রেমেডির ওপর ডিপেন্ড করো না, কারণ বাচ্চাদের কিন্তু একটু নিউমোনিয়া হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে। আরও কয়েকটা কথা, এই সিজনে কিন্তু জল খাওয়ানোটা খুবই দরকার, বেশি করে জল খাওয়ানো। বাচ্চা এই টাইমে কিন্তু বেশি জল খেতে চায় না, ওদেরকে বলে বলে বারে বারে জল খাওয়াতে হবে বা জল খাওয়ানোর অভ্যাসটা করতে হবে। দ্বিতীয় কথা যেটা, সেটা হলো ডাইরেক্ট ফ্যানের হাওয়া। হয়তো শোয়ার সময় প্রচণ্ড গরম লাগছে, ডাইরেক্ট ফ্যানের হাওয়ায় শুইয়ে দিয়েছি বাচ্চাকে, তারপরে হয়তো বৃষ্টি হয়েছে, ঠান্ডা লাগছে ভোর রাতের দিকে, তখন কিন্তু বাচ্চার পরের দিন উঠে যথারীতি সর্দি লেগে গেছে বা জ্বর জ্বর ভাব একটা এরকম দেখা গেছে। তাই আমি বলবো সবসময় ডাইরেক্ট ফ্যানের হাওয়াটাকে অ্যাভয়েড করো। যাদের একদম ছোট বাচ্চা তাদের মশারির ওপরে একটা পাতলা সুতির ওড়না দিয়ে ঢেকে দিবে, তাতে কিন্তু ডাইরেক্ট ফ্যানের হাওয়াটা যাবে না ওদের ক্ষেত্রে। সুতরাং ডাইরেক্ট ফ্যানের হাওয়াটা যে কোনোভাবেই হোক অ্যাভয়েড করো। আবার ফ্যান বন্ধ করেও রেখে দিও না, কারণ তাতে ঘাম বসে কিন্তু বাচ্চার আবার সর্দি কাশি লেগে যাবে। 3 নম্বর যেটা, সেটা হলো এই সময় ওদের মুখে রুচি থাকে না সর্দি কাশির জন্য, ওই জন্য ওরা খুব অয়েলি, স্পাইসি, চিপস এই জাতীয় খাবার খেতে চায়। তো এই ভুলটা করো না বন্ধুরা, ওদেরকে এগুলো খেতে দিও না, জাঙ্ক ফুড। কারণ এই সময় ওরা খুব দুর্বল থাকে, তো তাই ওদের ইমিউনিটিটাও খুব কম থাকে। এই সময় ওদেরকে জাঙ্ক ফুড খেতে দিলে কিন্তু ওদের ভীষণ ক্ষতি হবে। তো এই সময় চেষ্টা করবে বিভিন্ন হেলদি খাবার একটু টুইস্ট টেনে, একটু মুখরোচক করে ওদেরকে সার্ভ করার। আর আমি যেটা এর আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, ওদের মিলে ঘরে তৈরি করা ঘি পারলে অ্যাড করো, এটা কিন্তু ভীষণ ভীষণ বেনিফিশিয়াল। তো চলো এবার আমরা হোম রেমেডিগুলো দেখি। বন্ধুরা, প্রথম যে রেমেডিটা তোমাদের দেখাবো সেটা তুলসী পাতার একটা রেমেডি। তুলসী পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল প্রপার্টিস রয়েছে। তুলসী পাতা ইমিউনিটি বুস্টিংয়ে ভীষণ ভীষণ হেল্প করে। এই রেমেডিটা আমি ওকে এখন সিজন চেঞ্জের সময় বলে না, সারা বছরই দিই, যার কারণে সিজন চেঞ্জের ভাইরাল ফিভার বা সর্দি কাশি থেকেও অনেকটা সেফ থাকে। রেমেডিটা বানানোর জন্য আমি সসপ্যানের মধ্যে নিয়ে নেব 1 কাপ মতো জল। এর মধ্যে নিয়ে নেব আমি 4 থেকে 5টা ফ্রেশ তুলসী পাতা। এরপরে এর মধ্যে একটু আদা কুচি করে দিতে পারো বা থেতো করেও দিতে পারো। এরপরে এটার মধ্যে আমি দিয়ে দেব তাল মিছরি। তাল মিছরির বদলে তোমরা মধু দিতে পারো, তবে অবশ্যই বয়লিং ওয়াটারের মধ্যে মধু দেবে না, কারণ তাতে মধুর যে প্রপার্টিসগুলো সেগুলো সমস্ত নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি তাল মিছরি দিলাম। এরপরে এটাকে একদম সিম আঁচ করে ফুটতে দিতে হবে। এটা ফুটে যাওয়ার পরে এটাকে আমি একটু ঠান্ডা করব, একদম ঠান্ডা নয়, এটা এখন লিউকওয়ার্ম টেম্পারেচারে আসবে, তখন এটাকে আমি ছেঁকে নেব। তোমরা যারা তাল মিছরি দেবে না, তারা যারা মধু দেবে, তারা কিন্তু এই টাইমটাতে মধুটা দেবে। প্রথমে তুলসী পাতা আর আদা দিয়ে জলটা ফুটিয়ে নিয়ে সেটাকে লিউকওয়ার্ম অবস্থায় এনে তার মধ্যে মধুটা দেবে। এরপরে এই লিউকওয়ার্ম অবস্থাতে এটা কিন্তু আমি বাচ্চাকে দেব। এই রেমেডিটা কিন্তু যে কোনো রকম হালকা জ্বর, সর্দি, কাশির জন্য ভীষণ ভীষণ উপকারী। তবে একদম সর্দি লেগে গেলে এই রেমেডিটা দেওয়া শুরু করো না, তার আগে থেকেই এটা শুরু করতে হবে। যদি পারো সারা বছর এটা কন্টিনিউ করতে তো খুবই ভালো হয়, এইটার কিন্তু অনেক ওকে সেভ করবে।
সেকেন্ড যে রেমেডিটার কথা আমি তোমাদের বলবো সেটা আমি অ্যাপ্লাই করি মেনলি ওর সর্দি যখন লাগবে তার আগের মুহূর্তটাতে। কিছু সিমটম দেখলেই বোঝা যায় বাচ্চাদের যে শরীরটা হয়তো খারাপ হবে এরকম, তো সেই সময়টাতে আমি এই রেমেডিটা অ্যাপ্লাই করি। এইটা যার জন্য দেখো আমি একটা সাদা বাটি নিয়েছি যাতে তোমাদের বোঝার সুবিধা হয়। এর মধ্যে আমি 1 চামচ মধু নেব, আর নিলাম একটু আদার রস আর একটু হলুদের রস। হলুদ যদি তোমাদের কাছে কাঁচা না থেকে থাকে তবে তোমরা গুঁড়ো হলুদ ইউজ করতে পারো, তবে গুঁড়ো হলুদের পিওরিটি নিয়ে একটা প্রশ্ন থাকে, সেজন্য কাঁচা হলুদটাই প্রেফারেবল। এর মধ্যে 1 চিমটে গোলমরিচের গুঁড়ো দেব, বেশি দেবে না কারণ আদার রস আছে, এর মধ্যে আরও বেশি গোলমরিচ দিতে গেলে কিন্তু সেই ঝাঁঝটার জন্য ওরা নাও খেতে পারে। এরপরে এটা হালকা হালকা করে একটু একটু করে ওদেরকে চেটে চেটে খেতে দিতে হবে। এটা মেনলি আমি দিনে 2 বার দিয়ে থাকি, সকালে একবার বিকেলের দিকে। এটা কিন্তু ভীষণ এফেক্টিভ হয়, সর্দি কাশি এগুলোর ক্ষেত্রে ভীষণ এফেক্টিভ। বর্ষার সময় যেদিন বৃষ্টি পড়ে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, সেদিন আমি আরেকটা রেমেডি অ্যাপ্লাই করি, সেটা হলো কাঁচা সর্ষের তেল। এরকম কাঁচা সর্ষের তেল নিয়ে ওর শুধু হাতের তল আর পায়ের তলটা রাত্রেবেলা ঘুমানোর আগে খুব ভালো করে ঘষে দিতে হবে, মানে ঘষে ঘষে গরম করে দিতে হবে হাত আর পায়ের তলটা। এবং যদি বাচ্চা ঘেমে যাওয়ার টেন্ডেন্সি থাকে তবে তারপর একটা সুতির কাপড় দিয়ে মুছে দিতে হবে হাত আর পায়ের তলটা। বন্ধুরা, সিজন চেঞ্জের শুরু থেকেই যদি এই সমস্ত হোম রেমেডিগুলো অ্যাপ্লাই করো আর একটু সচেতন থাকো, তাহলে কিন্তু বাচ্চার সিজনাল ফিভার, সর্দি কাশি এগুলো নিয়ে আর কোনো চিন্তার কারণ থাকবে না। আজ তাহলে এখানেই শেষ করি, আবার পরের দিন অন্য ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চটপট সাবস্ক্রাইব করে নাও, আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে দাও।